হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুবই ভালো আছো, খুবই সেফ আছো। তো আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমরা যেমনটা আমি দেখতে পাচ্ছি ভীষণই রেসপন্স করছো, ভালো ভীষণই কমেন্ট করছো, অনেক অনেক ভালো রেসপন্স করছো। তার জন্য ভাবলাম চলো চ্যালেঞ্জ ভিডিও বানাই। তো আজকে চ্যালেঞ্জ ভিডিও যেটা আমি বানাবো সেটা আমি এর আগে কোনোদিনও ট্রাই করিনি, মানে চ্যালেঞ্জ হিসেবে কোনোদিন ট্রাই করিনি। হ্যাঁ, প্র্যাকটিস করেছি, অবভিয়াসলি তোমাদের সামনে দেখাবো করে। চ্যালেঞ্জ হিসেবে প্র্যাকটিস আমাকে একটু করতেই হবে। তো প্র্যাকটিস আমি করেছি, এবার আমি জানি না যে শেষ পর্যন্ত কি হবে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও। চ্যানেলটাকে অবশ্যই, যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বুঝতেই পারছো নতুন চ্যানেল, তো এটা তোমাদেরই রেসপন্সিবিলিটি। তো আজকে আমি করতে চলেছি বার্পিং চ্যালেঞ্জ। আমি অ্যালফাবেটস যেগুলো আছে, আমাদের 26 অ্যালফাবেটস আছে এ থেকে জেড পর্যন্ত। তো ABCDEFG আমি এরকম নর্মালভাবে বলবো না, আমি বার্প করতে করতে তোমাদের সেই অ্যালফাবেটগুলো বলে দেখাবো। আশা করি, মানে আমার নিজের ওপর ততটা মানে কনফিডেন্স আমি পাচ্ছি না এখন। আমি জানি না জেড পর্যন্ত আমি বলতে পারবো আদৌ কি পারবো না। তো তোমরা সেটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আদৌ কি আমি পারবো, কি কত পর্যন্ত পারবো, কি কি হবে, আই ডোন্ট নো এনিথিং। তো চলো আর কথা না বাড়িয়ে চটপট করে ভিডিওটা স্টার্ট করি। আর তোমরা যারা নতুন তাদেরকে জানাই হ্যালো, আমি ঝুমা। এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগও শেয়ার করে থাকি। আর তোমরা যেটা বেশি পছন্দ করো আমার থেকে সেটা হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও। তো সেই চ্যালেঞ্জ ভিডিও আমি এখন বেশি করে করে আপলোড করছি তোমাদেরই জন্য স্পেশালি। তো তোমরা আমাকে অনেক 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 চ্যালেঞ্জ করতে বলেছো, তো আমি সেগুলো ভবিষ্যতে করবো। তো তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তো তোমরা একদম ফিউচার কোনো আপডেট একদম মিস করবে না তার থেকে। আর বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রেখো, তো আমার যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তখন তোমাদের ফোনের সাথে সাথে সেটা মেসেজ চলে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে লেটস জাস্ট স্টার্ট দ্য ভিডিও। তো আমি জানি না পারবো কি, সিরিয়াসলি আই এম ভেরি নার্ভাস রাইট নাও। তো ফার্স্টলি এটা স্টার্ট করি। মানে আমি নিজের থেকে বার্প করতে পারি, মানে আমি বার্প করার জন্য কোনো রকম স্প্রাইট বা কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস বা কোনো খাবার দাবার কিচ্ছু খাবো না। আমি নিজের থেকে বার্প করবো। আমি জানি না তোমরা পারো কি করতে, বাট আমি তো পারি করতে, বার্প করতে পারি আমি নিজের থেকে। তো আমি জাস্ট শুধু শুধু এরকম ঢোক গিলবো, মানে হাওয়াটাকে আমি জাস্ট একটু খেয়ে নেবো আর এরম করবো। তো এরম করে করে আমি বার্প করি। আর তো এরকমভাবে আমি তোমাদেরকে ABCDEFG বলে দেখাবো। তোমরা অবশ্যই সেটা শুনো আর লাস্ট পর্যন্ত শুনো আশা করি। তো অনেকটা পরিশ্রম করে তোমাদের জন্য আমি ভিডিও বানাই, তো আশা করি তোমরা সেটা বুঝবে আর চটপট করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে চ্যালেঞ্জ ভিডিওটা স্টার্ট করা যায়। তো দেখো আজকে আমি সুন্দর করে শাড়ি ঠাড়ি পরে তোমাদের সামনে সেজে গুজে একটু বসেছি। তো চলো। আর আমি জানি না তোমরা আমার ভয়েস ঠিকঠাক শুনতে পাও কিনা। আর আমি অ্যাকচুয়ালি মাইকের অর্ডার দিয়েছি অনলাইনে, তো এখনো আসতে ওটা 3-4 দিন লাগবে। তো তারপর থেকে আর কোনো সাউন্ডের প্রবলেম হবে না। আর এই ভিডিওটা তোমরা যারা দেখছো প্লিজ হেডফোনটা একবার ইউজ করে নাও। যদি বাই চান্স কোনো ওয়ার্ড, তোমরা জানো ফোন স্পিকারে আমি বলছি, বাই চান্স কোনো ওয়ার্ড যদি মিস হয়ে যায় তো আমাকে কমেন্টে বলো না, আমি কিন্তু সব কটাই ট্রাই করবো। তোমরা প্লিজ একটু হেডফোন পারলে হেডফোন লাগিয়ে শোনো। তো চলো স্টার্ট করা যাক। Let's start with the first alphabet. A. B. C. Z. Z. D. E. F.
আমি সমস্ত অ্যালফাবেট বলার চেষ্টা করেছি, আশা করি আমি বলতে পেরেছি। আর কয়েকটা হয়তো বা যেমন বি আর পি বা ভি এগুলো তো একরকমই বেরোচ্ছে, মানে সাউন্ডটা একরকমই বেরোবে, জাস্ট আমি তো অতটা ক্লিয়ারলি বলতে পারছি না বার্প করতে করতে। তো আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে, আজকে চ্যালেঞ্জ ভিডিওটা ভালো লাগবে। আমি জানি না এর আগে কোনোদিন এটা কেউ ট্রাই করেছে কি আদৌ, নাকি আমিই ফার্স্ট পাগল পৃথিবীর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা জানো কি করতে হবে, চ্যানেলটাকে চটপট করে সাবস্ক্রাইব করে নাও গাইস প্লিজ। তো চটপট করে লাইক করে দাও, লাইক করা কিন্তু তোমাদের জন্য জরুরি। যদি দেখি অনেকগুলো লাইক পড়েছে তো আমি এটার পার্ট 2 করবো আবার। তো তার জন্য তোমাদের বেশি বেশি করে লাইক করতে হবে, অনেক অনেক ভালোবাসা দিতে হবে এই ভিডিওতে। তো চলো আবার আসবো নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকের জন্য এইটুকুই থাকুক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাড়িতে থাকো, বারবার হ্যান্ড ওয়াশ করো। আর বাড়িতে বসে বসে আর কি করবে, আমার ভিডিও দেখো। তো চলো আজকের জন্য টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিওতে। ততক্ষণ বাই বাই, স্টে টিউনড, সি ইউ সুন, লাভ লাভ।